আমি সেই পটু। আরে না না, শিল্পী টিল্পী বলে নাই বা সম্মান দিলেন, যাকে আপনি প্রতি বছর দুবার দেখেন কিন্তু নজর করেন না, আমি সেই পটু। কুমোরটুলির আপনার পটু পাড়ার এক প্রতিমা বানিয়ে মাত্র, যে পড়ে থাকে কাদা মাটি পাট তুষ আর বাঁশচটার কাঠামোর মতোই নিতান্ত অবহেলায়, সম্বৎসর তাই উপেক্ষায় জোটে। আপনারা আসেন দুবার আমাদের কাদা মাটির দুনিয়ায়, প্রথমবার বায়না করতে, রংচঙে পোশাকে পিকনিকের মেজাজে, কাঠামো পছন্দ করে জানিয়ে দিয়ে যান ফরমাইশ। যেমন তেমন চলবে না হে, আপনাদের সব সম্মান তখন নাকি আমাদের হাতে। অথচ আমার আমাবস্যার মতো মুখের দিকে তাকিয়েও দেখেন না, দৃষ্টি থাকে কাঠামোর দিকে। আপনারা জরিপ করেন প্রতিমার মুখ ছাঁচ শরীর সবটুকু, ঠিক যেমন করে খুঁত খোঁজেন সন্তানের জন্য মেয়ে দেখতে গিয়ে, আর দাম কমান যতটা কমে সারা যায় আর কি, কারণ আমার সৃষ্টি আপনার কাছে পণ্য, পণ্যই তো। আপনার ঝিকিমিকি মণ্ডপে আমার প্রবেশ নেই, উৎসবের আলো ঝলকায় না আমার মাটির মাখা ঘরে। দ্বিতীয়বার যখন আসেন তখনই সব আলো নিয়ে চলে যান আপনারা, অন্ধকার শূন্য কাঠামো ছায়ায় ঘুমোয় আমার উত্তর সুরী কুমোরটুলির আগামী পটু, আমার সন্তান। হ্যাঁ, আমি সেই পটু যাকে শিল্পী বলতে লজ্জা পান আপনারা, আমি সেই পটু। ঢাকা বিক্রমপুরের প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছিল যারা আপনার উঠোনে এক টুকরো পূব বাংলা এনে দিতে, আপনার পিঠে কি কাটা তারের দাগ? কাটা তার আমার সারা শরীরে। আপনি তারা খাওয়া অভ্যস্ত ছিলেন নাকি একদিন, অথবা আগেই এপারে বসতি? অথচ দেশভাগ আমার ইতিহাস ভূগোল, স্বাধীনতার উৎসবে এক লহমায় পরবাসী হয়ে যাওয়া ভিটে মাটি হারিয়ে হা ঘর। আপনিও সেই ট্রেনে নৌকাগুলির আড়ালে ছিলেন বুঝি? আমি ছিলাম সবটুকু কালো গায়ে মেখে, আর প্রতিমার সামনে দাঁড়িয়ে আপনার চোখের জল ছবি আমি এনে দিয়েছিলাম, বিক্রমপুর কুমিল্লা ফরিদপুর রাজশাহী ময়মনসিংহের স্মৃতি। আমি সেই পাল, সেই পটু, আমি সেই পটু, আমি সেই পাল বাড়ির ছেলে, দেশভাগের আগে রাজার ফরমানে ঠাই নারা। কৃষ্ণনগরের ঘূর্ণি থেকে যাকে তুলে এনেছিল রাজারা তাদের মুচ্ছবে রং জমাতে, তখন আপনার কলকাতা কোথায়? তিন গ্রামের মাঝে এক টুকরো জমি, জলা জঙ্গলে ঘেরা, গোবিন্দপুরে গঙ্গার পারে, বনবাদার কেটে এতটুকু মাথা গোজা রাস্তা না। হোগলা সর্বনের গা ঘেঁষে ঘরে ঘরে চাক ঘুরত, তৈরি হতো নিত্য তৈজস, ওই চাকের পাঁকে হাড়ি কলসি পাতিল ঘর ঘর শব্দে ভোর আসত পালবাড়িতে, জ্বলন্ত চুলায় নামতো রাত আমাদের ভাগ্যের মতো। পাশে বটতলায় বসত হাট, বিকিকিনির পট থেকে পাতিল সবজি থেকে সুগন্ধে বিক্রি হতো সব কিছু, সুতার নুটির মতো দলা পাকানো জীবনে ফের উৎখাত। এক কলমের দাগায় এবার গোবিন্দপুর থেকে ঠাই নাড়া হয়ে সুতা নুটি, এইখানেই সরহোগলার বন জঙ্গল কেটে নতুন বসতি। তখন কে কৃষ্ণনগর, কে সপ্তগ্রাম, আর কেই বা বিক্রমপুর? দেশভাগের পর প্রকট হয়েছিল বৈরিতা পটু ঘরানার, সমাজপতিদের মতোই বাটোয়ারা ঘরে দুয়ারে, কাঁসা কাপাস তুলা তৈজসে রাজাদের ঘরে তখন উপচে পড়ছে সম্পদ, চলছে সাফল্য আরাধনা, কেউ জয়ের দুর্গা কেউ বা সম্পদের দুর্গা আরাধনায়। কংসনারায়ণ থেকে কৃষ্ণচন্দ্র, নবকৃষ্ণ আর সবর্ণরাজের বাড়িতে তখনই ডাক পড়ত পটুপাড়ার, মধুপালের হাত ধরে এলো দুর্গা, আপনাদের দুর্গা প্রতিমা। রাজা রাজরাদের বাবুয়ানির গল্প আপনারা জানেন, আর পটুর সন্তান জানে মাটির কথা। তখন উলুবেড়ে থেকে সার বেঁধে আসত মাটির নৌকা, ভরা থাকত দুধে মাটি
শালকিয়া থেকে নৌকা বোঝাই বাঁশ বাগবাজার ঘাটে থামতো খড়ের ফেরি গড়ানহাটা থেকে মানিকপীরের থান পেরিয়ে গড়ান সুন্দরী কাঠ এইটুকুই তো উপকরণ শুধু সঙ্গে ছিল বাপ পিতামহর ঐতিহ্য আর গুরু বাণী আর ছিলাম আমি সেই পটোপাড়ার পটুয়া আজকের এই সাজ তখন কোথায় দুর্গা তখন একচালার একান্নবর্তী বাঙালি পরিবার যেন ঠেসা ঠেসি ঘেঁষা ঘেঁষি বাস ঢাকা কলকাতা রেলের গাড়ি এলো কলের ধোয়ায় ভেঙে গেল সব কিছু আমাদের পরিবারের মতো ভিন্ন হয়ে গেল সত্তা প্রতিমারও এক চালা ছেড়ে তিন চালা পাঁচ চালা ভাঙন এলো চাল চুলোবিহীন দুগ্গা এলেন ঘরে অনেকটা আমাদেরই মতন আপনাদের মতন নিউক্লিয়ার হয়ে গেল একলা হয়ে গেলেন দুগ্গা দূরে সরে গেলেন সন্তানেরা পায়ের কাছে পড়ে রইল জীবনের সমস্ত আসুরিক শত্রুতা আর প্রতিরোধ আর আমরা আমরা মাটির সন্তানেরা মিলে গেলাম এক লহমায় আপনার হৃদয়ের পার ভাঙল সেই ঢেউ ঝাপটা মারল আমার বুকে চোরা স্রোতে মিশে গেল আমাদের কষ্টগুলো আমরা মিশে গেলাম হেরে যাওয়ায় আমিও সেই নাগরিক পোটো স্বাধীনতার লড়াইয়ে আমাদের হাতেই দেশমাতা হন দুর্গা আমি সেই পোটো যে দুর্গাকে নাগরিক করি ঘরের মেয়ের ছাপ আনি মুখে শরীরে তার বিভঙ্গ কটাক্ষে আনি এথেনার স্পর্ধা ভিনাসের লাস্য পুরুলিয়া বাঁকুড়া থেকে তুলে আনি মারাংবুরুর উপাসনায় নিমগ্ন আদিবাসী কন্যাকে পাহাড়ি ঝর্ণার মতো আমার স্প্যাচুলা চলে নরম মাটির তালে চলে অসম্ভবের চর্চা উপকথা আর জীবন থেকে তুলে আনি সেই সব দূর গায়ের দুগ্গাকে হিমালয়ের কন্যা উমা থেকে তপতপ্ত অপর্ণা মাদালো সারাধিকা থেকে বিজয়িনী কন্যা দেবী থেকে মেয়েকে সখী থেকে সন্তান যার উষ্ণতা জীবন দায়িনী সম্ভাবনাময় যে মেয়েটা প্রতিদিন লড়ে নিত্যদিনের যুদ্ধে আর সংসারে আমাদের প্রতিদিনের হেরে যাওয়াকে এক লহমায় বিদ্ধ করে ত্রিশূলে সেই মেয়ে তার ত্রিনয়নে আনি বরাভয় শান্তি আর মঙ্গল আপনি জিতে যান আমিও জিতি আপনি মুগ্ধ হন আমি তৃপ্ত এই প্রথমবার কেউ চোখ তুলে তাকায় পরস্পরের দিকে খুঁজে দেখে চিনে নেয় একে অন্যকে শুধু একজন পটু বলে নয় মাটি মিস্ত্রি বলে নয় মানুষ বলে শিল্পী বলে জড়িয়ে ধরে আমাকে কাঁথা মাটি হাতে হাত রাখে হ্যাঁ হ্যাঁ আমি সে যুগান্ত পেরিয়ে আসা উত্তরাধিকার কুমোর পাড়ার তাদের সন্তান আমি সেই পটোদের সন্তান পটো পাড়ার আর পটুয়ার সন্তান আমি সেই পটু সেই পাল বাড়ির ছেলে কুমোরটুলির পটু